আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদনটি। সবাইকে কৃষি তত্ত্ব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের নিয়ে এসেছি নাটোর জেলা গুরুদাসপুর থানা নয়াবাজার ফকিরপাড়াতে। এখানে একজন উদ্যোক্তা, তিনি ফার্মি মুরগির খামার গড়ে তুলেছেন। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কতগুলো ফার্মি মুরগি রয়েছে, এই মুরগিগুলোকে কি কি খাবার দিচ্ছেন, রোগ হলে তার কি ট্রিটমেন্ট করছেন এবং মুরগি পালন করতে কি পরিমাণের সময় দিতে হয়, এই মুরগিগুলোর জায়গাটা কেমন হওয়া দরকার এবং পরিচর্যাটা কেমন করতে হয়, এরকম আরও টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছে এখন সরাসরি খামারির কাছে মুরগি পালন সম্পর্কে আপনাদের জানানোর জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি? আলহামদুলিল্লাহ, আমিও ভালো। আচ্ছা, প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি। আমার নাম শাহ আলম। আচ্ছা, আপনি পেশায় এই মুরগি পালন ছাড়া কি করেন? আপাতত কিছু না, আমি মুরগিটাই পালি। আচ্ছা, এর আগে মানে পেশা হিসেবে কি করতেন? আমি এর আগে চাকরি করছি, বিভিন্ন কোম্পানিতে চাকরি করছি। আচ্ছা, চাকরি ছেড়ে অবশেষে মুরগি পালনে আগ্রহী হওয়ার কারণটা কি? চাকরিতে যখন ছিলাম তখন আসলে চাকরি করতাম বিভিন্ন কোম্পানিতে। চাকরি করতে গিয়ে যে স্যালারি পেতাম, সারা মাস শেষে গিয়ে আমার মানে কিছুই থাকতো না। তো তারপরে চিন্তা ভাবনা করলাম কি করা যায়। এই ভাবনা থেকেই আমি সিদ্ধান্ত নিলাম যে যুব উন্নয়ন থেকে একটা প্রশিক্ষণ নেব। যুব উন্নয়নে গেলাম, প্রশিক্ষণ নিলাম, অনেক কিছুর পরেই প্রশিক্ষণ দিল। কৃষির উপরে দিছে, মুরগি পালন, ছাগল পালন, গরু পালন। তো আমার কাছে মনে হলো যে মুরগি পালনটাই বেটার, কারণ মুরগি পালন করতে আসার চিন্তাভাবনা আমার এটা থেকে যে মুরগিটা খুব তাড়াতাড়ি, মানে ইনভেস্টটাও অল্প দিনের, আর তাড়াতাড়ি সেটা বিক্রি করে আবার টাকাটা উঠানো যায়, এই জন্যে মুরগি পালনে আসা। আচ্ছা, কতগুলো মুরগি রয়েছে এখানে? মুরগি আছে 2600। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে দুই ধরনের মুরগি, কী কী জাতের মুরগি রয়েছে এখানে? আপনার হচ্ছে 200 মুরগি আছে সোনালী হাইব্রিড, আর বাদ বাকি সব যা আছে 2400 মুরগি ফার্মি হাইব্রিড। আচ্ছা, এগুলো কি একদম জিরো বাচ্চা কিনছিলেন? হ্যাঁ, একদিনের বাচ্চা। আচ্ছা, এই যে বাচ্চা ক্রয় করলেন, জিরো বাচ্চা, তো জিরো বাচ্চা ক্রয় করে অনেকেই তো জিরো বাচ্চা মারা যায় অনেক। যেহেতু আপনি প্রশিক্ষণ নিয়েছেন, নেওয়ার পরে মুরগি পালনের সিদ্ধান্ত নিয়েছেন, এবং এখন বর্তমানে এই মুরগির বয়স কত? আজকে মুরগির বয়স 40 দিন। এই যে 40 দিন যাবৎ এই মুরগি পালন করছেন জিরো থেকে, এর মধ্যে কোনো ধরনের সমস্যা? না, সমস্যা হয়নি। আর আমি বলতে চাচ্ছি যে মুরগি পালনে অনেকেই উৎসাহিত হয়। মুরগি পালনের প্রথম শর্ত হচ্ছে জানতে হবে, আগে মুরগি পালনটা জানতে হবে, কিভাবে মুরগির পরিচর্যা করতে হয়, একটা খামারে কি কি কাজ করলে মুরগি অসুখ বিসুখ থেকে, বিভিন্ন ভাইরাস থেকে ভালো থাকে, সেটা আগে জানতে হবে। জানার পরে মুরগি পালন শুরু করতে হবে। আমার বিশ্বাস, যদি কেউ জানে এবং মুরগি পালন করে, জানার পরে মুরগি পালন করে, তাহলে সে অবশ্যই সফল হবে। আচ্ছা, আপনার এই মুরগিগুলো মাংস হিসেবে নাকি ডিমের হিসেবে মানে পালন করছেন? মুরগি মাংস হিসেবে পালন করি। একদিনের বাচ্চা নেই, 55 দিন 60 দিন পালার পরে 950 কেজি আসার পরে আমি বিক্রি করে দেই। তো এই যে এক জিরো বাচ্চা থেকে 50-55 দিনে বাচ্চা বিক্রি করছেন, এর মধ্যে আপনি কি বুঝতে পারছেন যে এ থেকে আয় করা সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব, অবশ্যই আয় করা সম্ভব, যদি একজন খামারি সঠিক পরিচর্যার মধ্য দিয়ে যদি মুরগি পালন করে, তাহলে সে মুরগির গ্রোথ ভালো হয়, আর মুরগির মানে মারা যাওয়ার যে বিষয়টা সেটা কম মরে। ওজনে যদি আগায়, মানে গ্রোথ যদি ভালো হয়, তাহলে পরে অবশ্যই সে লাভ পাবে। তার মানে আমরা বুঝতে পারলাম যে আপনার এই মুরগিগুলো যত ওজন বেশি হবে আয়টা বেশি হবে। হ্যাঁ, অবশ্যই ওজনের সাথেই আয়। এখন ধরেন আমি আপনার মুরগি একদিনের বাচ্চা নিলাম, বাচ্চা নেওয়ার পরে যখন আমি 55-60 দিনে মুরগি বিক্রি করব, তখন গিয়ে আমার ওজন হলো 850-800। তাহলে যত দামি হোক, ওজনের বেলায় যখন কমে গেল, তখন কিন্তু আমি ওইভাবে মুনাফাটা পাবো না। আর যখন আমার মুরগি সঠিক পরিচর্যার মধ্য দিয়ে 55-60 দিনে 950 বা কেজি হবে, তখন কিন্তু আমার ওই যে 100-150 গ্রাম যে মানে ওজনে বৃদ্ধি,
তার যে টাকাটা সেইটা যদি লাভ হয় তাহলেই অনেক মুনাফা। আচ্ছা, এই মুরগিগুলোকে খাবার হিসেবে তাহলে কি কি দিচ্ছেন? যেহেতু আপনি মানে মাংস হিসেবে বাচ্চাগুলো বিক্রি করেছেন, তারপরেও খাবার তো মানসম্মত দিতে হয়। কি কি খাবার দিচ্ছেন? আমি নারিশ ফিট খাওয়াই, নারিশ কোম্পানির, মানে নারিশ তো একটা ব্র্যান্ড, বাংলাদেশের একটা ব্র্যান্ড, নারিশ ফিট খাওয়াই। অন্যান্য সেটা ক্যালসিয়াম বা আয়রন টনিক, লিভার টনিক, তারপর কিডনি টনিক, যেগুলো একেবারে মুরগিকে না দিলেই না, যেগুলো দেওয়াটা প্রয়োজন সুস্থ রাখার জন্য, মুরগির গ্রোথ বাড়ানোর জন্য যেগুলো দেওয়া প্রয়োজন সেগুলোই দিই। চেষ্টা করি ওষুধ একেবারেই কম খাওয়ানোর, মানে অ্যান্টিবায়োটিক জাতীয় যে ওষুধগুলো সেগুলো আমি খাওয়ানোর পক্ষে না, আর খাওয়ায়ও না। মানে বিশেষ কোনো সময় না আসলে খাওয়ানোর মতো পরিস্থিতি তৈরি না হলে আমি খাওয়াই না। আচ্ছা, ভ্যাকসিনেশনের ব্যাপারটা আসলে অনেকেই তো ভ্যাকসিন দিয়ে থাকে অনেক রোগের, তো আপনি কোনো ভ্যাকসিন প্রয়োগ করছেন কিনা? হ্যাঁ, আমি ভ্যাকসিন দেই, 4টা ভ্যাকসিন দেই, 2টা গাম্বুরা আর 2টা রানীক্ষেত। প্রথমে 5 দিনে, যখন বাচ্চার বয়স বুডিংয়ে 5 দিন, তখন আমি রানীক্ষেত বঙ্কাইটিস ভ্যাকসিনটা দেই। আর তারপরে 12 দিনে, অর্থাৎ 11 দিন অথবা 12 দিনের মাথায় গাম্বুরা দেই, গাম্বুরা প্লাস। তারপরে গিয়ে আবার 17-18 দিনে গিয়ে গাম্বুরা প্লাস, এবং 23-24-এ গিয়ে আবার রানীক্ষেত বঙ্কাইটিস কম্বাইন্ড, যেটা আর কি, এই 4টা ভ্যাকসিন করি, এর বাইরে কোনো ভ্যাকসিন করি না। আচ্ছা, এই ভ্যাকসিনগুলো দেওয়ার পরে আপনার মুরগিগুলো আমরা দেখতে পাচ্ছি যে খুবই চঞ্চল, লাফালাফি পারছে, এজন্য কি? মুরগি সুস্থ থাকার কারণে, মুরগি আসলে আমরা মানুষ, আমরাও যদি সুস্থ থাকি আমাদের প্রাণ চঞ্চলতা বেড়ে যায়, আমরা চঞ্চল থাকি। আর যখন অসুস্থ থাকি তখন কিন্তু আমাদের ভিতরে চঞ্চলতাটা আসে না। মুরগির বেলাতেও তাই, মুরগি সুস্থ থাকলে অবশ্যই চঞ্চল থাকবে, খাবে ভালো, ঘুরবে, উড়বে, মুরগি সবসময় ভালো থাকবে। খাবার কয় বেলা দিচ্ছেন এবং ওষুধ কয় বেলা দিচ্ছেন? আমি পানি 4 বেলা দেই, পানি 4 বেলা দিই। সকালে দেই, সকাল থেকে 11টা পর্যন্ত হয়, 11টা থেকে আপনার 2টা-3টা পর্যন্ত যায়, তারপরে আবার 3টার দিকে দেই, দেখা যাচ্ছে যে রাত 8টা-9টা পর্যন্ত খায়। ওই পানির সাথে সাথে খাদ্য 4 বেলাই দেই। আচ্ছা, অনেকেই বলে থাকেন যে মুরগিগুলো পালন করতে করতে অনেকগুলো মুরগি কেটে যায়, তো আপনার এই ধরনের কোনো সমস্যা হয়েছে কিনা? না, আমার ওই রকম মহামারী হয়নি। হ্যাঁ, মুরগি কাটে, আপনার বুডিংয়ে বাচ্চা যখন আসে তখন দেখা যাচ্ছে যে 3000 মুরগি নিলে হয়তো 50টা-60টা মুরগি বুডিংয়ে কেটে যায়, তারপরে ধীরে ধীরে কাটাটা বন্ধ হয়ে যায়। কাটাটা বন্ধ হয় আসলে 3000 মুরগিতে 100 মুরগি, 70-80টা মুরগি এটা কাটবে। আচ্ছা, এই যে কেটে গেল, যদি 300 কেটেই যায় সেক্ষেত্রে লস কি বেশি পরিমাণে হবে? হ্যাঁ, অবশ্যই, কারণ 3000 মুরগিতে যদি 300 মুরগি কেটেই যায় তাহলে পরে অবশ্যই লস হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে পরিচর্যার বিকল্প নেই। না, পরিচর্যার কোনো বিকল্প নেই। বিশেষ করে খামারে লিটার, অর্থাৎ বেড সব সময় পরিষ্কার রাখতে হবে। বেডে যেন কোনো সময় গ্যাস না হয়, অ্যামোনিয়া যে গ্যাসটা, আসলে মুরগির খামারে এই গ্যাসই সব, মানে এই গ্যাসই সকল অসুখের মা। মুরগির সকল ভাইরাস বলেন, অসুখ বলেন, সকল অসুখের মা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। বেডে কোনোভাবেই গ্যাস হতে দেওয়া যাবে না। বেডটা যেন সবসময় পরিষ্কার এবং ঝরঝরা থাকে। আচ্ছা, আপনার এই ঘরটা কি মুরগির জন্য তৈরি করেছিলেন? হ্যাঁ, মুরগির জন্য আদর্শ খামার প্রয়োজন। অনেকে দেখবেন যে অনেক প্রশস্ত করে, মানে 4 কোণা করে ফেলে, স্কোয়ার ফিটের দিক দিয়ে 4 লম্বা হয় না ঘর। একটা আদর্শ খামার হিসাবে অবশ্যই 22 ফিট ওসার হতে হবে। আপনার লম্বা যত বড়ই করেন 22 ফিট ওসার হতে হবে, এবং আপনার খামারটা যেন পূব এবং পশ্চিম দিকে হয় আর কি লম্বায়, সেটা হচ্ছে একটা আদর্শ খামার। এটা কি রোদ যাতে লাগে সেজন্য সুবিধা? হ্যাঁ, রোদ বাতাস, আসলে আমাদের কিন্তু বাতাসটা বেশিরভাগই আপনার দেখা যাচ্ছে যে দক্ষিণ এবং উত্তরের বাতাসটা হয়। তাহলে পূব পশ্চিম যদি ঘর হয় তাহলে বাতাসটা কিন্তু ভেতরে যদি কোনো গ্যাসও আসে, মানে গ্যাসের সৃষ্টিও হয়, তাহলে বাতাসটা সেই গ্যাস বের করে নিয়ে চলে যাবে, মানে ঘরের এপার থেকে ওপার পাস করে নিয়ে চলে যাবে, আর তখনই বেডটা ঝরঝরা থাকবে, ভালো থাকবে। শীতকালের জন্য, যেহেতু এখন শীতকালের জন্য কি প্রস্তুতি নিচ্ছেন? শীতকালের জন্য সবচেয়ে বড় কথা, শীতকালে অবশ্যই আপনার বেডে কারেন্টের, অর্থাৎ বিদ্যুতের ব্যবস্থা থাকতে হবে। আমাদের যেহেতু বিদ্যুৎ অনেক সময় চলে যায়, সে কারণে জেনারেটর রাখতে হবে, যেন বিদ্যুৎ চলে গেলে বিকল্প বিদ্যুতের ব্যবস্থা করা যায়, জেনারেটর রাখতে হবে। আর শীতের দিনে মুরগিকে
বেড তো পরিষ্কার রাখতেই হবে, সবসময় চেষ্টা করতে হবে যে মুরগির গায়ে যেন বাহিরের যে বাতাসটা, ঠান্ডা যে হিমেল বাতাস, সে বাতাসটা যেন না লাগে। এটা খেয়াল রাখলে পারেই, আর সঠিক তাপ দিলে পারেই সমস্যা নেই, যত শীতই হোক মুরগি হবে। আচ্ছা, আপনি খামারের চারপাশ দিয়ে পর্দা দিয়েছেন, এটা কি সুবিধার্থে? এটা রাত্রে যেহেতু কুয়াশা পড়ে, রাত্রে অনেক সময় বাতাসও হয়, আর রাত্রে শীতটাও বেশি, আমি রাত্রে পর্দা অনেক সময় নামিয়ে দিই। যখন বুঝি যে শীতটা বেশি, বাতাস হচ্ছে, তখন পর্দা, চতুর্দিকের পর্দা দেখা যাচ্ছে অর্ধেক, মানে ঘরের অর্ধেক পরিমাণ পর্দা নামায় দিলে, নিচের টুকু নামায় দিলে পারে বাতাসটা সরাসরি মুরগির গায়ে লাগে না, আর তখন মুরগিটা সুস্থ থাকে, ঠান্ডা লাগে না মুরগি ভালো থাকে। আচ্ছা, আপনার এই মুরগিগুলো যেহেতু আপনি মাংস হিসেবে বিক্রি করে থাকেন, অনেকেই তো আছেন যে এই মুরগিগুলো নিয়ে ডিমের জন্য প্রস্তুত করতে চায়, আসলে সেই সুবিধাটা তারা পাবে কিনা? হ্যাঁ, যদি কেউ কিনতে চায় আমার কাছ থেকে, যদি মুরগি কিনতে চায়, আজকে 40 দিন বয়স, মুরগির ওজন আল্লাহর রহমতে 600 প্লাস হয়ে গেছে। যদি কেউ ডিম পালনের জন্য মুরগি কিনতে চায়, তাহলে পরে আমার সাথে যোগাযোগ করলে পারে, কথাবার্তায় যদি মানে মিলে আর কি, ব্যবসার যে নিয়ম সেটা যদি হয়, তাহলে পরে অবশ্যই বিক্রি করব। মানে ডিমের জন্য যদি কেউ আপনার থেকে মুরগি নিতে চায় এবং মুরগি পালন করার পরে যাদের পরামর্শ থেকে থাকে, আপনার কাছে কোনো পরামর্শ পাবে কিনা সেই ধরনের? হ্যাঁ, অবশ্যই। আমার যদি মানে সাধ্যের মধ্যে হয়, অনেক দূরে হলে তো আমি যেতে পারবো না, আমার চারপাশে আশেপাশে যদি কেউ কোনো সমস্যায় পড়ে, আমায় যদি স্মরণ করে যে আমার মুরগির এই সমস্যা হয়েছে, আমার খামারে একটু আসতে হবে, কিংবা কি করা যায়, আমি অবশ্যই যতটুকু জানি আমি সহযোগিতা করব। আচ্ছা, আর একটা কথা জানতে চাইবো যে অনেকেই তো মুরগি পালন করেন ডিমের জন্য, তো আপনি মাংস হিসেবে বেছে নেওয়ার কারণটা কি? আসলে ডিম পালনের যে প্রসেসটা, সেটা লং প্রসেস এবং প্রচুর পরিমাণে ইনভেস্ট করতে হয়। প্রথমত মানে অনেক বেশি টাকা ইনভেস্টের মোটো উপায় আমার নেই, আর লং টাইম, যেহেতু লং টাইম যখন আমি মুরগি পালন করতে যাব, তখন অনেক সমস্যা হতে পারে, আর তার জন্য ঘরও আলাদাভাবে তৈরি করতে হয়। ডিমের জন্য যে খামারটা হয় সেটা আলাদা সিস্টেমের ঘরে অনেক কিছু করতে হয়, আমার আসলে সেরকম পুঁজি নেই, আমি যে কারণে খুব অল্প সময়ে যাতে চালান তুলে একটা প্রফিট পাই, সেজন্য এটা। তার মানে আমরা বুঝতে পারলাম আপনার পুঁজি কম থাকায় আপনি এই সিদ্ধান্ত নিয়েছেন। পুঁজি কম থাকে, অনেকে পুঁজি বেশি, তারপরে মুরগি মাংসের জন্য তৈরি করতেছে, আসলে যে যেভাবে নেয় আর কি। অনেকে ডিমের জন্য করতেছে, আবার অনেকে মাংসের জন্য করতেছে। তো আপনি কি এর আগে কখনো এই ফার্মি মুরগি পালন করেছেন? না, ফার্মি মুরগি আমি প্রথম, আমি সোনালি হাইব্রিডটা পালি, তো ফার্মি মুরগি এই প্রথম, কিন্তু রেজাল্ট ভালো। ফার্মি প্রথম নিছি, তারপর রেজাল্ট অনেক ভালো। আচ্ছা, এখান থেকে কেমন আশা করছেন? এখন বাজারের উপর নির্ভর করবে, বাজারে কি দাম যাবে, যদি দাম ভালো যায় তাহলে ভালো একটা প্রফিট আসবে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলেন নতুন এবং পুরাতনদের জন্য। যদি কেউ পরামর্শ চায়, অবশ্যই সঠিক পরামর্শ দেবেন, সেই আশা ব্যক্ত করে আপনার আজকে বিদায় নেব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন। বিদায় নেব আলম ভাইয়ের এই ফার্মি মুরগি খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাডে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।